জাস্ট নদীটাই তো ছোটো, যে নদীর ওই পার এখান থেকে দেখা যাচ্ছে নদীর ওই পার। তো মানে নৌকা দিয়ে গেলেও মানে 2 মিনিট লাগে না, ফেরি তো বেশি সময় লাগবে না। এই ভিডিওটা আবার বড় হয়ে যাবে। এখানেই আল্লাহ হাফেজ। নদীতে অনেক কুয়াশা, ঠান্ডার দিন, এই জন্য তারপরেও কুয়াশা দিয়েও দেখা যাচ্ছে অনেক নৌকা চলছে ওদিকে একটা এদিকে একটা ফেরি দেখা যাচ্ছে। ওই ঘাটটা বেশি দূরে না, চলে আসে।